সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি ইন্ডিয়া থেকে আনা কিছু তোতাপুরি এবং হরিয়ানা এবং বারবারি জাতের ছাগল নিয়ে। আমি আজকে আসছি নাটোর জেলার হয়বতপুরে ভান্ডারি গড ফার্মে। এই ফার্মের অ্যাড্রেস ও মোবাইল নাম্বার আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব। আমি আমার চ্যানেলে এই হয়বতপুর হাটের অনেক ভিডিও আপনাদেরকে দেখিয়েছি। এই হয়বতপুর হচ্ছে সেই হয়বতপুর। আমি আপনাদেরকে আজকে ভান্ডারি গড ফার্মের কিছু ছাগল দেখানোর চেষ্টা করব, যা ইতিমধ্যে আজকে আপনার ইন্ডিয়া থেকে এই ছাগলগুলো তারা এখানে নিয়ে আসছে। এবং এখানে তোতাপুরি ছাগল থেকে শুরু করে আপনার বারবারি ক্রস জাতের এবং তোতাপুরি পাঠি ছাগল এবং পাঠা ছাগলও আছে। তো আমি আজকে আপনাদেরকে যতটুকু পারি দেখানোর চেষ্টা করব। আর একটা কথা আপনাদেরকে বলতে চাই, সুপ্রিয় দর্শক, আপনারা যারা বেশি দামে ছাগল খুঁজতেছেন, যারা বেশি দামে ছাগল নিয়ে খামার করতে চান, তারা এখান থেকে ছাগল কিনতে পারেন। তবে আমি আমার নাটোরে এই জাতের ছাগলগুলো অনেক জায়গায় আছে, তবে আমি অনেকবার সেখানে প্রতিবেদন করতে গিয়েছি, কিন্তু আসলে ভাই সেখানে আপনার 1 লক্ষ টাকার নিচে ছাগল খুবই কম পাওয়া যায়। 1 লক্ষ বা 1.5 লক্ষ টাকার উপরে ছাগলগুলো পাওয়া যায় সেখানে। তো আমি অনেকবার চেষ্টা করেছি যে আসলে খামারগুলোর প্রতিবেদন তৈরি করার জন্য, কিন্তু আসলে আমার সাহস হয়ে ওঠে নাই। কারণ আপনার ওই খামারগুলোতে আসলে ছাগলগুলোর দাম অনেক বেশি থাকে, যেমন 70,000 বা 80,000 বা 1 লক্ষ টাকা বা 1.5 লক্ষ টাকা পর্যন্ত ছাগলগুলো আপনার বিক্রি হয়, যার কারণে আমি আসলে প্রতিবেদনগুলো আপনাদেরকে দেখাতে পারিনি। তো আসলে এই খামারে এসে দেখা গেল যে আসলে ভাই যে ছাগলের দামগুলো বলছে, আসলে আমার মনে হয়েছে যে আসলে এই জাতের ছাগলগুলো যে আমাদের নাটোরে চলতেছে, এই অন্যান্য খামারের চাইতে এই ছাগলের মানে দামটা একটু কম আছে। কারণ 50,000 টাকা দামের ছাগল হাটেও দাম চায়, হয়তো দেখা যাচ্ছে 2-4,000 5,000 টাকা কমে হলো হাটেও বিক্রি হয়। তো এই ছাগলগুলো যেহেতু ইন্ডিয়া থেকে আনা আজকে আসছে, সে কারণে আমার কাছে আসলে দামগুলো কম মনে হয়েছে। তো আমি বলছি না আপনারা আসলে এই ছাগলগুলো আপনারা নেন, তবে আপনাদের খামার করার জন্য বা যারা ভালো জাতের বা উন্নত জাতের অনেক বেশি দামে ছাগল খুঁজতেছেন, তারা এখান থেকে ছাগলগুলো নিতে পারেন। সুপ্রিয় দর্শক, আপনাদের সুবিধার্থে এই খামারের অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব অথবা ভিডিও শেষে দিয়ে দিব, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। আমি আর কথা বাড়াচ্ছি না, তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ভাই কেমন আছেন? ভালো আছি। এই খামার আপনার? হ্যাঁ, এই খামার আমার। আপনার ছাগল তো সব ইন্ডিয়ান ছাগল নাকি? ইন্ডিয়ান ছাগল। এই ছাগলগুলো কোথা থেকে নিয়েছেন? ইন্ডিয়া থেকে আনা হয়েছে। ইন্ডিয়া থেকে আনা হয়েছে। আচ্ছা, আপনার নামটা কি ভাই? মোহাম্মদ বাসেদ। আচ্ছা, আমার দর্শকদের উদ্দেশ্যে আপনার নামটা এবং পরিচয়টা ভালোভাবে বলেন। হয়বতপুর পূর্বপাড়া, মানে নাটোরের হয়বতপুর পূর্বপাড়া। হয়বতপুর পূর্বপাড়া। আপনার বাসা? আচ্ছা, তাহলে আপনি এই ব্যবসা কতদিন শুরু করছেন? 15 বছর। 15 বছর ব্যবসা করেন। আর এই ছাগলগুলো কোথা থেকে আনেন? ইন্ডিয়া থেকে আনা। ইন্ডিয়া থেকে? ইন্ডিয়া থেকে আনা, মানে বেনাপুল এই পোর্ট দিয়ে আনা। আচ্ছা, এক ঘাটের থেকে 100 মাসে। এক ঘাট থেকে 100 মাসে। তো ইন্ডিয়ান যে ছাগলগুলো আমাদের এখানে আসে, তো অধিকাংশ দেখা যাচ্ছে মারা যায়। হ্যাঁ, এই সমস্যাটা কি সমস্যা? ঠান্ডা লাগে, পিপিএ লাগে, কোরালু, বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে মারা যায়। আচ্ছা, আজকে আপনার ছাগল নামছে। আচ্ছা, আজকে কত পিস ছাগল আসছে আপনার? 10টার মতো ছাগল আসছে। এগুলোর মধ্যে কি পাঠা আছে? পাঠা আছে কয়টা? পাঠা আছে 3টে পাঠা আছে। আর পাঠি আছে কয়টা? পাঠি আছে হলো 7 পিস। 7 পিস পাঠি। আগের ছাগল আছে, আরো আগের ছাগল আছে। আচ্ছা, মোট এখন আপনার খামারে কয়টা ছাগল আছে? মোটামুটি 15টা আছে। 15 পিস ছাগল আছে। তো আজকে যে ছাগলটা আপনি নিয়েছেন, এর মধ্যে আপনার হলো পাঠি হলো 7টা নাকি? পাঠি 7টা আর 3টে হলো পাঠা। আচ্ছা, এর মধ্যে 10টার মধ্যে কি কি জাত আছে? হরিয়ানা আছে, তোতাপুরি আছে, তুতা আছে, মিনি তুতা আছে। আচ্ছা, হরিয়ানা তোতা শিরোহী নেই? শিরোহী নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বারবারি আছে। বারবারি আছে না? বারবারি কি এটা অরিজিনাল জাতের বারবারি হবে? বারবারি ক্রস জাতের বারবারি হবে। কারণ অনেক দেখা যাচ্ছে আপনি তোতা দেখায় বা টিয়া দেখায়, কিন্তু এগুলো 100% বারবারি গুলো ক্রস। হ্যাঁ, বারবারি গুলো ক্রস। তো ভাই, আমি আজকে আপনার খামারে আসছি এই জন্য যে আপনার খামারে যে ছাগল আপনি নিয়ে এসছেন, এই আমার দর্শকদের এই ছাগলের দামগুলো আপনি একটু একটা একটা করে জানাবেন। কোন ছাগল থেকে আপনি প্রথমে কোন ছাগলটা দেখাবেন? তোতাপুরি। এটা তোতাপুরি না? আচ্ছা আচ্ছা, এটা তোতাপুরি না? হ্যাঁ, এটা তোতাপুরি। আচ্ছা, একটু দেখে। এই দেখেন, এটা জিরবা। আচ্ছা, জিরবা তোতা। জিব্বা তোতা নকশা আছে। আচ্ছা, তোতার বৈশিষ্ট্যটাই আপনার এই পাটির সামনের দিক যাবে, তাই না? আচ্ছা আচ্ছা, ছোট বড় হবে। ছোট বড় হবে না? একটু দাঁতটা দেখি ভাই। দাঁত এই যে 2 দাঁত। 2 দাঁত না? বাচ্চা না? 2 দাঁত। আচ্ছা আচ্ছা, এটা আপনার ইন্ডিয়া থেকে আসছে? হ্যাঁ, ইন্ডিয়া থেকে আসছে। 2 দাঁতের মানে পাঠা। এটা অরিজিনাল তোতা। আচ্ছা, এই বাচ্চাটা আপনার কত দাম চাচ্ছেন? দাম চাচ্ছি 65,000 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, আর এটা মানে কেউ নিলে কত ভেঙে দিবেন একবারে?
এটা দাম দর কইলে কম বেশি করে দিব। কম বেশি করে দিবেন? কম বেশি করে দাম দেব, একদমে তো আছে কিনা? একদমে বেচা কিনা হয় না, কম বেশি করে কম দিবেন? বেশি করে দিব। আচ্ছা আচ্ছা, মানে আপনি যে 2 দাঁতের যে তোতা, এই বাচ্চাগুলো কি আসলে এই দামে বিক্রি হয়? এই দামে আরো বেশি দাম হবে, আরো কোয়ালিটি বুঝে, কোয়ালিটি বুঝে দাম বিক্রি হয়। আচ্ছা আচ্ছা, এরপর কোনটা আছে ভাই? আচ্ছা এটা, আচ্ছা আচ্ছা, এটাও তোতা নাকি? হ্যাঁ এটা তো তাই জান মুখের অ্যাঙ্গেল। আচ্ছা এটাও তোতা। এটা দাঁত দেখি ভাই? এটা দাঁত 2 দাঁত। 2 দাঁত না? এটা 2 দাঁত। এটাও ইন্ডিয়া থেকে আনা নাকি ভাই? এটা ইন্ডিয়ান। আচ্ছা আচ্ছা, এগুলোকে 100% হবে? 100%। 100%, কোনো পার্সেন্ট কম বেশি হবে না? না না, এটা 100 তোতা। 100 তোতা। এই বাচ্চাটা কত দাম চাচ্ছেন আপনি? এটা দাম আছে 60,000। 60,000 টাকা দাম চাচ্ছেন? আচ্ছা, এটা কেউ নিলে কত রাখতে পারবেন? এটা দাম দর হইলে কম বেশি করে দিব। তারপরে যদি কেউ নিতে চায় 50 হলে বেশি দিব। 50,000 টাকা হলে বিক্রি করে দিবেন, তাই না? সুপ্রিয় দর্শক, আপনি দেখতে পাচ্ছেন আসলে এগুলো আসলে ইন্ডিয়া থেকে সরাসরি আনা। তো আসলে ইন্ডিয়ানের 2 দাঁতের তোতা অরিজিনাল, এগুলো পার্সেন্ট কম বেশি হবে না, 100% এগুলো হবে। তো আসলে দেখতে হয়তো দেখতে ময়লা দেখাচ্ছে, কিন্তু আসলে গোসল টোসল কয়লা তো ঠিক হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, 5 ঘন্টা আগে আসছে, আজকে নামছে। তো ভাই এরপর কোনটা আছে স্যার? এটা কি পাঠা নাকি ভাই? এটা পাঠা না? আচ্ছা আচ্ছা, এটা কি জাতে ভাই? এটা তোতাপুরি। এটা মানে পার্সেন্ট একটু কম আছে? পার্সেন্ট এটা কম কম আছে, আচ্ছা আচ্ছা, পার্সেন্ট একটু কম আছে। এটা পার্সেন্ট একটু কম আছে। এটা কয় দাঁত হয়েছে ভাই? এটা 2 দাঁত ভাই, 2 দাঁত। দেখি একটু, এটা 2 দাঁত। আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি লেও ভাই একটু, ভাই আপনি এদিকে আসেন। এটা 2 দাঁত না ভাই? এটা পার্সেন্ট কত পার্সেন্ট হবে ভাই? এটা 60%। 60% হবে না? 50% অর্ধেক হবে। আচ্ছা, এটা কেমন দাম আপনার? এটা দাম চাচ্ছি 50,000। এটা 50,000 টাকা দাম চাচ্ছেন। আর এটা কেউ নিলে কত রাখতে পারবেন? এটা 5,000 কমাই দিব। 5,000 টাকা কমা দিবেন। তারপরে তো আবার এত দামে একটা জিনিস নিলে আবার তো দাম দরকার সুযোগ তো অবশ্যই আছে, তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর কোনটা আছে ভাই? এই যে এটা। আচ্ছা, আপনি নিয়ে এসেন। এটা পাঠা না পাঠি ভাই? এটা পাঠি। পাঠি না? এ তো অনেক বড় সাইজ। আপনার এই যে পাঠা বাচ্চাটা আছে, এর থেকে তো অনেক বড় সাইজ। হ্যাঁ এটা বড় সাইজ। আচ্ছা আচ্ছা, একটু দেখে। এটা কি জাতে ভাই? এটা তোতাপুরি। তোতাপুরি না? এটা কি কত পার্সেন্ট আছে? এগুলো তো তোতার আবার তো কয়েক রকম কোয়ালিটি আছে নাকি, ভাগ আছে? ওই যে মিয়তি তোতা না? এটা মিনতি তোতা। মিয়তি তোতা, হ্যাঁ হ্যাঁ, আমি দেশে একটু বুঝলাম। তো আসলে মিয়তি তোতা, কারণ অরিজিনাল তোতা পাটিটা একটু বার করা। ভাই এটা কয় দাঁত হয়েছে ভাই? 6 দাঁত হয়েছে? একটু দেখি 6 দাঁতটা একটু দেখি। আচ্ছা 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 আচ্ছা, 6 দাঁত। সুপ্রিয় দর্শক, আপনি একটু দেখুন যে অনেক বড় সাইজের এটা পাটি তোতা, কিন্তু আপনার মিয়তি তোতা। ভাই এটা কেমন দাম চাচ্ছেন? দাম চাচ্ছি 80,000। 80,000 টাকা দাম চাচ্ছেন। 4 দাঁতের বললেন? 6 দাঁত। 6 দাঁতের। আচ্ছা আচ্ছা, এটা কেউ নিলে কত দাম রাখবেন ভাই? এটা নিলে দাম দর হইলে 2-5,000। 2-4-5,000 টাকা। আচ্ছা, এমনিতে দাম ঠিক আছে তো নাকি বেশি হচ্ছে ভাই? না দাম কম, দাম কমাই দিছি। দাম কমাই দিচ্ছে। দাম 1 লাখ টাকা ছিল। 1 লাখ টাকা দাম চাইতাম, এটা দাম চাই না। আসলে যাদের পছন্দ হবে তারাই নিবে, যাদের পছন্দ হবে না তারা নিবে না। আচ্ছা, এরপর কোনটা আছে ভাই? এই যে এটা আছে। আচ্ছা, এটাও পাটি ছাগল নাকি? এটা পাঠিয়েছে, এটা লটারি। আচ্ছা, এটা কি জাতে ভাই? এটা তোতাপুরি। এটা তো তো পড়ি, এটা পার্সেন্ট আছে নাকি এর মধ্যে? 100%। 100% না? আচ্ছা, এটা কয় দাঁত হয়েছে ভাই? এটা 6 দাঁত। এটা 6 দাঁত হয়েছে না? আচ্ছা, একটু ধরেন, আমি একটু সুন্দর করে দেখাই। সুপ্রিয় দর্শক, আপনি দেখতে পাচ্ছেন এই তোতাপুরি পাঠিটাও আপনার 6 দাঁত হয়েছে। ভাই এটার দাম কত চাচ্ছেন? এর দাম চাই 70। 70,000 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, এটা বেচা কিনা কত রাখবেন এটা ভাই? বেচা কিনা দাম দরের সাথে 2-5,000 কমাই দিব। 2-4-500, মানে যে দামটা চাচ্ছেন না থেকে 2-4-5,000 টাকা কম আসবে, তাই না? এর থেকে তো বেশি আর কম হবে না। না এটা গাবিন আছে। কয় মাসে গাব আছে ভাই? 3 মাস গাবিন আছে। মানে আপনার যে পাটি ছাগলগুলো আছে ইন্ডিয়ান থেকে আসছে, এটাই মনে হয় প্রথম? এটাই গাবিন। এই একটাই গাবিন? একটাই গাবিন আছে। আসলে বাচ্চা সহ আপনাদের কাছে ছাগল আসে না? আছে, বাচ্চা সহ আছে। বাচ্চা সহ আছে, ওই যে ওইটা। আচ্ছা, বাচ্চা সহ দেখাচ্ছি আমি। আচ্ছা ঠিক আছে ভাই, এটা দেখেন। লেও এই যে লালটা লেও, লাল ছাগিটা লেও, দুইটা লেও।
মানে আপনার যেখানে যা আছে সব ইন্ডিয়ান, হ্যাঁ ইন্ডিয়ান, মানে দেশির কোনো ইয়ে নেই। না দেশি কোনো ছাগল নেই। আচ্ছা আচ্ছা, আচ্ছা এটা কি জাতের ভাই? এটা হরিয়ানা। হরিয়ানা জাত। এটা কত পার্সেন্ট আছে নাকি এগুলোর? এটা পার্সেন্ট আছে, এটা কত পার্সেন্ট হবে তাও? এটা 100%। 100% হবে না? আচ্ছা, এটা অনেক বড় সাইজ এগুলো। হ্যাঁ বড়। আচ্ছা, কালারটাও সুন্দর, অনেক বড় সাইজ। এগুলো পেটে গাবটা আছে নাকি ভাই? না এটা গাবিন না, এটা কয় দাঁত হয়েছে ভাই? এটা 6 দাঁত। এটা 6 দাঁত হয়েছে। আচ্ছা, এটাও 6 দাঁত হয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হরিয়ানা ছাগল, এটা 6 দাঁত হয়েছে। ভাই এটা কেমন দাম চাচ্ছেন? দাম তো 60,000। 60,000 টাকা দাম চাচ্ছেন। এটা কত বেচা বিক্রি ভাই? 2-5,000 কমায়। 2-5,000 টাকা যা বলতেছেন, আসলে তার থেকে 5,000 টাকা কমে হয়তো বিক্রি করবে। তো আপনাদের কাছে হয়তো দাম বেশি মনে হতে পারে, তবে দাম বেশি মনে হলে নিয়েন না, কিন্তু দেখা যাচ্ছে দাম যদি আপনাদের সাধ্যের মধ্যে হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের নাম্বার ভিডিও শেষে আমি দিয়ে দেবো, তো হয়তো ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার ছাগল নিতে পারবেন। তবে বলতে পারবেন না যে আসলে ছাগলের দাম বেশি, কারণ যার যা চাহিদা তার কাছে। কেউ 10,000 টাকার ছাগল নিয়ে খামার শুরু করে, আবার কেউ 1 লক্ষ টাকা দামের ছাগল নিয়ে খামার শুরু করে। ভাই এরপর কোনটা আছে? এরপর কোনটা আছে? আর আছে যে তুতাপুরি আছে। আচ্ছা, এই ছাগলটা কি ভাই? অনেকক্ষণ ধরে দেখতেছি আসলে শিং নেই এই এটা ছাগলটা। তুতা। এটা তোতাপুরি ছাগল? হ্যাঁ 2 দাঁত। 2 দাঁত না? 2 দাঁত। আচ্ছা, এটা কালো কালার বলে নাকি? না এটা খয়েরি। খয়েরি চকলেট কালার বলে। চকলেট কালার। চকলেট কালার বলে। এটা কয় দাঁত হয়েছে ভাই? 2 দাঁত। 2 দাঁত হয়েছে না? আচ্ছা, এটা 2 দাঁতের ছাগল তোতাপুরি, কানগুলো অনেক বড়। এই দাঁতটা একটু দেখেন তো ভাই। আচ্ছা আচ্ছা, 2 দাঁত, কেবল ভাঙতে শুরু করছে। এটা কত দাম চাচ্ছেন ভাই? এটা 50,000 দাম যাচ্ছে। 50,000 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, তো এর মধ্যে থেকে আবার দেখা যাচ্ছে আপনার হলো কমায় দেবো আর। 5-10,000 টাকা এরকম, মানে 5,000 টাকার মতো কম হতে পারে। আর একটু দেখাই। আচ্ছা ঠিক আছে ভাই, এটা রাখেন তাহলে। এরপরে এটা না ভাই, এটা কি জাতের ভাই? এটা তুতাও। এটা তোতাপুরি না? আপনার যা ছাগল আছে সব তোতাপুরি ছাগল আসছে, তুতা ছাগল। তো তার একটা হরিয়ানা মনে আসছে, তাই না ভাই? আচ্ছা, এই ছাগলটা কয় দাঁতের ভাই? এটা 2 দাঁত। 2 দাঁতের। আচ্ছা, 2 দাঁতের ছাগল। এই ছাগলটা কত দাম চাচ্ছেন ভাই? এর দাম যাচ্ছে 50। 50,000 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, 50,000 টাকা দাম চাচ্ছেন আপনি। এগুলো ইন্ডিয়ান ছাগল। এটা কি পার্সেন্ট আছে না কোনো ভাই? এটা পার্সেন্ট আছে। এটা কত পার্সেন্ট? 80%। 80% হবে না? একটু মুখটা ভালো করে দেখাই, তাহলে মুখটা দেখালে আমার দর্শক একটু ভালো করে দেখে যে আসলে কত পার্সেন্ট। এগুলো বললে আসলে বিশ্বাস করতে চায় না। আচ্ছা, 80% তো তা না ভাই? 80% মার্কেট আছে। 50,000 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা ঠিক আছে ভাই, এটা দেখেন আর কি আছে দেখি। এটা কি ছাগল ভাই? এটা বারবারই করস। বারবারই কোয়াজ যাতে না? আচ্ছা, অরিজিনাল বারবারই পাওয়া যায় আপনার কাছে? হ্যাঁ পাওয়া যায়। আপনি কি নিয়ে আসেন? আনি। আচ্ছা, কেউ অর্ডার দিলে আপনি অর্ডার দিলে আনি আমি। অর্ডার দিলে আনে দিতে পারবেন না বারবারই ছাগল? আর বোয়ার ছাগল কি আনে দিতে পারেন? হ্যাঁ বড় আনি দিতে হবে। বোয়ারের বাচ্চার দাম কেমন পড়ে ভাই? এগুলোর দাম বিভিন্ন দাম, এটা না আনার পরে এটা বলা যাবে না, অরিজিনাল জাতগুলো অনেক অনেক দাম বেশি হয়। আচ্ছা, এটা বারবারই কত পার্সেন্ট হবে এগুলো ভাই? এটা 60%। 60% হবে না? আচ্ছা আচ্ছা, মানে কস জাত বারবারই, কিন্তু কস জাত, কিন্তু কোয়ালিটি ভালো আছে। গাবিন আছে? কয় মাসে গাব আছে ভাই? 3 মাস। 3 মাসে গাব আছে। আচ্ছা, 3 মাসে গাব আছে। এটা কেমন দাম চাচ্ছেন ভাই? এটার দাম যাচ্ছে 55,000। 55,000 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, বেচা বিক্রি এটা ভাই? এটা দাম দর করে আমি মিটমাট করে বেচবো। দাম দর করে মিটপাট করে বিক্রি করবেন। আচ্ছা, কেউ ফোন দিলে হয়তো বলে দিবেন যে আসলে কত দামে বিক্রি করা যাবে, তাই না? আচ্ছা ঠিক আছে ভাই, ওটা আর নিয়ে এসেন। ধর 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 ধর। এই যে এই যে। আচ্ছা, এটা বাচ্চা সহ না? হ্যাঁ এই বাচ্চা। আচ্ছা, এটা বাচ্চা এটা। আচ্ছা, এটা বাচ্চা সহ বিক্রি করলে তো বাচ্চা সহ বিক্রি করবেন, তাই না? আচ্ছা, বাচ্চা সহ বিক্রি করবেন। ধর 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 বাচ্চাটা ধর। আচ্ছা, রোল ভাই একটু বাচ্চাটা একটু ধরেন, একটু সাথে ধরেন, সমস্যা নেই। আচ্ছা, এটা কি জাতে ভাই? এটা এই পাটিটা তো এটা করজ জাতীয়। করজ জাতের তোতা, তাই না? করজ জাতের তোতা এটা। করজ। এর কয় দাঁত হয়েছে ভাই এটা? এটা 2 দাঁত। 2 দাঁত হয়েছে ছাগলটা না? কেবল 2 দাঁত, এক বিয়ান দিছে। এক বিয়ান দিছে। আচ্ছা, এক বিয়ান দিছে, এই বাচ্চাটা হয়েছে। এই বাচ্চা দিয়ে। আচ্ছা, এই বাচ্চাটা কি পাঠি না পাঠা যাচ্ছে? বাচ্চা। পাঠি বাচ্চা না? এই তো তোতা দিয়ে বিট করানো ছিল। হ্যাঁ তুতা দিয়ে বিক্রি করে। আচ্ছা, একটু মুখটা দেখি বাচ্চাটার। এই যে বাচ্চা, সুপ্রিয় দর্শক আপনি দেখেন এই ছাগলটার আপনার এই কোয়ালিটি বাচ্চা আসছে, তোতাতে বিট করা ছিল। এখন এই বাচ্চাটা হচ্ছে পাঠির বাচ্চা। এই বাচ্চাটা কতদিন বয়স ভাই? 1 মাস। 1 মাস বয়স হয়েছে। 1 মাসে তো অনেক গ্রোথ বাড়ছে। হ্যাঁ এটা বড় জাতের ছাগল। ও আচ্ছা আচ্ছা, এই তাহলে এই বাচ্চা এই
সুন্দর আছে। তাহলে এই পাঠির এই বাচ্চা, তাহলে বাচ্চা সহ যদি এই পাঠিটা নিতে চায় কেউ, তাহলে কত টাকা রাখবেন ভাই? এটা 55,000 টাকা দাম চাচ্ছে। বাচ্চা সহ 55,000 টাকা দাম চাচ্ছে। 50,000 উপরে বিক্রি হবে। 50,000 টাকার উপরে বিক্রি করবেন? আচ্ছা, কমে বিক্রি করবেন না? না। আচ্ছা আচ্ছা, বাচ্চা সহ এটা 50,000 টাকা বিক্রি করবে। আচ্ছা ঠিক আছে ভাই, আর কোন আছে ভাই? আর কোনটা আছে ভাই? পাটাটা দিয়ে দেন, গুজরাট। মানে পাঠা পাঠি মানে সবগুলো আপনার বিক্রি করেন নাকি? হ্যাঁ, সব বিক্রি হবে। মানে সবই বিক্রি হবে? ব্যবসায়ী ব্যবসা এটা। কইলা লইয়া বলা এখানে দেন। আচ্ছা সমস্যা নেই, এখানে কালার ভালো আসতেছে, সমস্যা নেই। একটু এই পাশে বাসের এই পাশে নেন। এটা কি জাতে ভাই? এটা টিয়া না? গুজরাট। না না, ঠিক না, এটা গুজরাট। গুদরাজ। আচ্ছা, গুদরাজ বোঝা যায় কি করে ভাই? এটা এই যে কালার দেখলেই বোঝা যাবে, এই যে এই মুখের ইয়া দেখলেই বোঝা যাবে, বিভিন্ন কাটিং। মুখের কাটিং মাটিং দেখলে বোঝা যাবে, তাই না? দুই দাঁত। দুই দাঁতের না এটা? এটা 2 দাঁতের পাঠা। 2 দাঁতের। বিশাল বড় হবে এটা। এটা আরো বড় হবে না? 100 কেজি ইয়া হবে। আচ্ছা, এটার মূলত জাত কোথায় জাত এটা? এটা ইন্ডিয়া। ইন্ডিয়ারই জাত না? গুজরাজ জাত বলে। 2 দাঁতের না ভাই? 2 দাঁতের। আচ্ছা, একটু ভালো করে দেখাই। অনেকজন আসলে খামার করে, খামার করার পরে মানে মানে অল্প বয়সে পাঠা খুঁজে, যে আসলে পাঠা কোথাও পায় না। 2 দাঁত বয়স। ভাই এই পাঠা কেমন দাম চাচ্ছেন ভাই? দাম যাচ্ছে 1,20,000। 1,20,000 টাকা দাম চাচ্ছেন। এর হাইট তো আরো বেশি হবে, তাই না? হ্যাঁ, এটা বিশাল ওজন হবে, 80 কেজি 100 কেজি। 80 কেজি 100 কেজি ওজন হবে। এটা তো দাম দর করার সুযোগ আছে তো না? হ্যাঁ, দাম দর কর। মানে আপনি যে ছাগলগুলোর দাম বললেন, এগুলো সবই তো দাম দর করার সুযোগ আছে। ভাই এটা তো বাচ্চা নাকি? হ্যাঁ, এটা বাচ্চা। এটা দাঁতিন এখনো? না, দাঁত নেই। এটা কি বাচ্চা বলে এটা? মানে কি ছাগল? বারবারি করস। বারবারি ক্রস না? আচ্ছা, এটা কালারটা মানে খয়েরি কালার, চকলেট কালার, খয়েরি কালার মানে হরিং এর কালার। হরিণা কালার। আচ্ছা, একটু দেখাই। ভাই এই বাচ্চাটা কত দাম চাচ্ছেন? এটা দাম যাচ্ছে 35,000। 35,000 টাকা। মানে আপনার খামারের মনে হয় সবচেয়ে কম দামি এটাই নাকি? হ্যাঁ, এটাই কম দাম। এটাই কম দামি। এখনো বাচ্চা কয় মাস বয়স হয়েছে এটা? কয় মাস? 4 মাস। 4 মাস বয়স হয়েছে। আচ্ছা, 35,000 টাকা দাম চাচ্ছেন। এটাও দাম দর করার সুযোগ আছে, হ্যাঁ, শুধু তাই না? আচ্ছা ঠিক আছে ভাই, ওটা ছাড়েন। আচ্ছা ভাই, আপনার এই খামার থেকে আপনি যে নাম্বারটা দিব, তো কেউ যদি আপনাকে ফোন দেয় ছাগল পাঠানোর জন্য, তো আপনাকে ছাগল পাঠা দিতে পারেন? পাঠা দিতে পারে। মানে কিসে পাঠাতেন? বাসে না? বাসে যেমন চিটাঙ্গের পাঠি, কুমিল্লা, সিলেট মাল বেশি বাসে পাঠায় দেয়। বাসে বক্সে করে যায়, কোনো সমস্যা হয় না? না, সমস্যা নেই কোনো। মানে মারা টারা যায় না তো? না, মারা যাবে না। আর সবচেয়ে ভালো হয় যে আসলে কেউ এসে দেখে নিলে সবচেয়ে ভালো দেখে হয়। নিলে আসে ভালো হয়। দেখে নিলে আসলে সবচেয়ে ভালো হয়। ভালো। তো আপনার এই সবসময় মানে এই ইন্ডিয়ান ছাগলগুলো আপনার কাছে হ্যাঁ, পাওয়া ইন্ডিয়ান যায়? ছাগল সবসময়। মানে আপনি নাটোরের মধ্যে আপনি এই ব্যবসা করেন এই ছাগলগুলোর? আর আপনি তো হাটে হাটে যান না? না, হাটে যায় না, হাটে যান না? না, আসলে দেখা যাচ্ছে অনেক ব্যাপারী আছে ভাই, আমি দেখলাম যে আপনার এলাকায় কিছু বড় বড় ব্যাপারী আছে যারা আপনার ওই ইন্ডিয়া থেকে ছাগল নিয়েছেন, আপনি নিয়ে এসছেন ইন্ডিয়া থেকে ছাগল নিয়েছেন, এবার হাটে থেকে দেখা যাচ্ছে 2-4 টাকা কালেক্ট করে নিয়ে এসে ইন্ডিয়ার মধ্যে ঢোকা দেয়। 30,000 35,000 টাকা দামের ছাগল কিন্তু 1,00,000 টাকা বিক্রি করে। এরকম তো আপনি না, আমি এরকম বাজারে বেশি বিক্রি করি না, ফার্ম থেকে বেচি। মানে আপনি ফার্ম থেকে বিক্রি করেন? আচ্ছা ঠিক আছে ভাই, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আমার দর্শকদের মানে দর্শক যদি কারো আপনার কাছ থেকে ছাগল প্রয়োজন হয়, অবশ্যই আপনাকে ফোন দিবে এবং তার প্রয়োজন মতো দাম দর বলে আপনাদের ছাগল দিবে। ধন্যবাদ ভাই। সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ এই ফার্মের ইন্ডিয়া থেকে আসা ছাগলগুলো দেখলেন। তো আপনাদের যদি কারো ভালো লাগে, অবশ্যই তার সাথে যোগাযোগ করে এই ছাগলগুলো নেবেন। কারণ আপনার আমি অন্যান্য জায়গা তো দেখেছি, এখানেও দেখেছি ছাগলের দামটা মোটামুটি এই জাতের ছাগলগুলো মোটামুটি দামটা কমই বলেছে ভাই। আর একটা কথা বলতে চাই যে এইখানে আপনার ছাগল যেটা অরিজিনাল সেটা অরিজিনালি বলেছে, এবং যেটা ক্রস সেটা ক্রস জাতেরই বলেছে। আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। আজকে ভিডিও এই পর্যন্তই। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে হয়তো আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত সুস্থ থাকবেন ও ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।